হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু দি মাই চ্যানেল চৈতালি ডেলি লাইফস্টাইল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। যা ঠান্ডা পড়েছে, অসম্ভব ঠান্ডা পড়েছে। তো আজকে আমি একটা চ্যালেঞ্জ রাউন্ড নিয়ে চলে এলাম তোমাদেরকে। জানি না কতটা কি করতে পারবো, তবে আমি চেষ্টা করব এই ঘাস দিয়ে হাঁচি করার। 15টা মতো হাঁচি আমি করব। একটা রুমাল নিয়ে নিয়েছি, তো তোমরা দেখতে থাকো। তো আগে আমি ঘাসটাকে একটু ঠিক করে নিতে হবে, এটা একটু পাকিয়ে নিতে হবে, নইলে নাকে দেওয়া যাবে না। এই যে একটুখানি পাকিয়ে নিচ্ছি। তো আমি আরও এক্সট্রা দুটো রেখেছি, যদি এটা খারাপ হয়ে যায় তাহলে আমি ওইটা দিয়ে করতে পারবো। তো আমি এখন শুরু করছি, তাহলে কতটা কি পারবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 11টা। আগেরটা মিস হয়ে গেছে, তো ওটা হয়নি, এটা দিয়ে 11টা হলো। 12, 13, 14,
15টা বন্ধুরা, 15টা চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আমি ফার্স্ট টাইম করলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ বলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফার্স্ট টাইম করলাম, তোমরা সবাই কমেন্ট করো কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি।